কিছুই না কিছু আনতার এখনো চারটা হয়েছে একটা জালে। হ্যাঁ একটা বড় আছে কালকে এই চারটা এই তিনটা হয়েছে এটাই জামাই। হ্যাঁ পয়সা এই বিড়াল বিড়াল চানা জালে একটা বড় দুইটা ছোট আছে। বল মাছ এবছর সুযোগ পায় নাই বৈশাখ মাসে পানি আসলে না বৃষ্টি আসলে না। শিং মাছ আছে বড়। হুম পানি টেলে কি হুম শিং মাছ বড় বড় তিনটাতে আছে। ওহ কি বিশাল সাইজ। হুম